সেই জাদুর ফ্রিজ না ভাই? হ্যাঁ, আসলে ওয়ালটনের সবথেকে আকর্ষণীয় বর্তমানে যে লেটেস্ট একটা ফ্রিজ আমরা দেখাবো, ডিজিটাল ডিসপ্লের আরেকটা ফ্রিজ যেটার মডেল হচ্ছে 3A2GD ENDD। কালারটা দেখতে অনেক সুন্দর, 145 লিটার গ্লাস ডোর, আপনার 3D প্রিন্টের ফ্রিজ যারা পছন্দ করে তাদের জন্য মোটামুটি লেভেলের একটা ফ্রিজ আছে। বড়র মধ্যে যারা ড্রয়ার চায়, কোম্পানির ডিটেইলস অনুযায়ী আমি বলবো যে আপনার 100-120 টাকার উপরে কখনো বিল আসবে। আর ওয়ালটন ফ্রিজের 10 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছর আদার পার্টস এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখানে লেখা থাকবে যে নো নিডেড টু ভোল্টেজ স্টেবিলাইজার, যে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন পড়ে না, বিকজ এখানে আপনার সেমি স্টেবিলাইজার বিল্ট ইন দেওয়া আছে। ভিতর পাশটা একটু দেখাই, ডান পাশটা হচ্ছে নরমাল, আপনার বাম পাশটা হচ্ছে ডিপ। ওকে, হ্যাঁ, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল। যদি ওয়ালটন ফ্রিজে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পান সেক্ষেত্রে এ গ্রেড, আর তার থেকে অর্ধেক সময়ের জন্য পেয়ে থাকেন সেক্ষেত্রে বি গ্রেড, আর যদি কোনোই গ্যারান্টি ওয়ারেন্টি না পান সেক্ষেত্রে আসলে সি গ্রেড হয়ে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন এবং স্পেশাল ভিডিওতে। যেহেতু সামনে কুরবানির ঈদ চলে আসতেছে, কুরবানির ঈদের আগেই কিন্তু কুরবানির ঈদের অফার নিয়ে চলে আসলাম ওয়ালটন ফ্রিজের উপর। বিশেষ করে যারা এই সময়ে ফ্রিজ কিনতে চাচ্ছেন, বাজারে কিন্তু হাহাকার, কারো কাছে ফ্রিজ নাই এবং যাদের কাছে রয়েছে সেখানে আবার ডিসকাউন্ট নাই। এবং আজকে চলে আসছি যেই শপে, সেখানে আপনারা ফ্রিজ তো সব মডেলের পাবেন, পাশাপাশি পাবেন 20% ডিসকাউন্ট এবং মডেল অনুযায়ী হচ্ছে আপনারা হোম ডেলিভারিও পেয়ে যাবেন ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস তো রয়েছেই। আর এই শপে আসলে সবসময় পেয়ে যাবেন জাহিদ ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাইয়া? আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনাদের শপে তো ওয়ালটনের অফিশিয়াল সকল ফ্রিজ পাওয়া যায়? অবভিয়াসলি, রাইট। আচ্ছা, এবং আপনারা শুনলাম যে মানে এই অস্বস্তির বাজারেও 20% ডিসকাউন্ট দিচ্ছেন। জি আলহামদুলিল্লাহ, আমরা এই আসলে ক্রাইসিসের বাজারেও, ওয়ালটনের ক্রাইসিস বাজারেও আমরা 20% ডিসকাউন্ট দিয়ে থাকছি, প্লাস সারা বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি চার্জ কুরিয়ার পয়েন্ট। আচ্ছা, মাত্র 1000 টাকায় সারা বাংলাদেশ এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি। 1000 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফ্রিজ রয়েছে, ইনভার্টার, নন ইনভার্টার, ফ্রস্ট, নন ফ্রস্ট, সবগুলো দেখানোর চেষ্টা করব আমাদের আজকের ভিডিওতে, একদম ছোট থেকে বড় ফ্রিজ পর্যন্ত। তার শুরুতে শপের অ্যাড্রেস বা লোকেশনটা একটু বলে দেন। হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে সময়ের ফ্রেশ ইলেকট্রনিক্স এবং এটা অবস্থিত হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়ি, বউবাজারের মাথায়। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদের ছেলেরা আছে, আমরা রিসিভ করে নিব। আচ্ছা, আর এটা তো আপনাদের সম্পূর্ণ পাইকারি দোকান? হ্যাঁ, পাইকারি আর খুচরা দুইটাই হয়। যারা কিনা ব্যবসার জন্য নিতে চান তারা পাইকারিও নিতে পারবেন। শুরুতে আজকে কোনটা দেখাবেন আমাদেরকে? আমরা আসলে ওয়ালটনের সবথেকে ছোট একটা ফ্রিজ দিয়ে, সচরাচর ছোট ফ্রিজ দিয়ে শুরু করি, তো আজকেই বরাবরের মতো ছোট ফ্রিজটা দিয়ে শুরু করব। ওয়ালটনের সবথেকে ছোট ফ্রিজ, এটার মডেল হচ্ছে 1B6GD EL। এটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 132 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 129 লিটার। তো এটার কালারটাও আলহামদুলিল্লাহ 3D প্রিন্টের। এছাড়া আমাদের মানে ফ্রিজের প্রত্যেকটা ফ্রিজে বলা তো সম্ভব না, তো আমি প্রথম থেকে গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলে দিচ্ছি। আপনার ওয়ালটন ফ্রিজের 10 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছর আদার পার্টস এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো একটা ফ্রিজের আমাদের একাধিক কালার আছে, কাস্টমাররা আমাদের যেভাবে বলবে এসে দেখে নিতে পারবে। হ্যাঁ, আমরা দেওয়ার চেষ্টা করব, যোগাযোগ করব। ওয়েবসাইটে আপনি যদি কোনোটা পছন্দ হয় ভাইয়াদেরকে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে যোগাযোগ করলেই আমরা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা ভিতর পাশটা দেখাই, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল। আচ্ছা, জি 50-50 এর একটা ফ্রিজ। আর ছোটর মধ্যে 50-50 যারা ব্যাচেলর আছে অথবা আপনার মনে করেন পরিবার ছোট, দুইজনের জন্য নিতে পারে। আচ্ছা, ছোট একটা ফ্রিজ। এটার প্রাইস কেমন পড়বে? তো এটার প্রাইস হচ্ছে আপনার 26,990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় 21,600 টাকা। মাত্র 21,600 টাকা প্লাস 1000 টাকা ডেলিভারি কুরিয়ার চার্জে সারা বাংলাদেশে মাত্র 21,600 টাকায় নতুন ফ্রিজ, ভাবাই যায় না। সাথে পাবেন 12 বছরের গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি এবং 5 স্টার রেটিংস তো দেওয়াই আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন অবভিয়াসলি। আচ্ছা, এরপর কোনটা দেখব? হ্যাঁ, এরপরে আমরা দেখাবো ওয়ালটনের আরেকটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 1F3GD EL, যেটাকে সিএফটি তে কনভার্ট করলে 10 সিএফটি হয়। এটার গ্রস ভলিউম হচ্ছে 176 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 163 লিটার। আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর এটা টেকনোলজি কিন্তু জার্মান টেকনোলজি। যদিও ওয়ালটনের কোনটা জার্মান টেকনোলজি এবং ইতালি টেকনোলজি হয়ে থাকে। তো এটার আসলে 3D প্রিন্টের মধ্যে, ব্লু প্রিন্টের মধ্যে একটা ফ্রিজ আমার মনে হয় মানে চমৎকার। যারা কিনা গ্লাস ডোরের মধ্যে ফ্রিজ নিতে যাচ্ছেন, গ্রাফিক্স গুলো অনেক সুন্দর এবং গ্রাফিক্স পছন্দ করার সুযোগ আছে আপনাদের। জি অবভিয়াসলি, রাইট। তো ভিতর পাশটা আমরা দেখাই, ডিপ, নিচে নরমাল।
আচ্ছা, এটা খুব সুন্দর লাগতেছে। রেকগুলো আইস বক্স দিয়ে দেওয়া আছে, সবকিছুই দেওয়া আছে। আর এগুলো তো ভাই 100% অরিজিনাল অফিশিয়াল ফ্রিজ। হ্যাঁ 100% অফিশিয়াল ফ্রিজ। কেউ বলে থাকে এ গ্রেড, বি গ্রেড, সি গ্রেড। তো আপনি যদি আমি বলবো আমাদের অন্যান্য ভিডিওতে বলা আছে, তো বলার মতো আমি এটা তো বলতেছি, আপনি যদি ওয়ালটন ফ্রিজে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পান সেক্ষেত্রে এ গ্রেড, আর তার থেকে অর্ধেক সময়ের জন্য পেয়ে থাকেন সেক্ষেত্রে বি গ্রেড, আর যদি কোনোই গ্যারান্টি ওয়ারেন্টি না পান সেক্ষেত্রে আসলে সি গ্রেড হয়ে থাকে আর কি। আচ্ছা, যেহেতু 12 বছরের গ্যারান্টি দিতেছে কোম্পানি নিজে, আপনি 12 বছর পর্যন্ত কোনো চিন্তাই করা লাগবে না আপনার অবভিয়াসলি। আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে? এটা প্রাইসটা হচ্ছে 32990, 32990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আপনার 26400 টাকা আসছে। 26400 টাকায়, জি। আচ্ছা, এরপর কোনটা দেখব? এরপরে আমরা দেখব ওয়ালটনের আরেকটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 1G7 GDXX, 1G7 GDXX, যেটা ডয়ার ফ্রিজ। আসলে ডয়ার ফ্রিজ যারা পছন্দ করেন, এটার গ্রস ভলিউম হচ্ছে 177 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 175 লিটার। আচ্ছা, সচরাচর গ্রামে আসলে ডয়ার ফ্রিজগুলো ব্যবহার করে থাকে, যার কারণে আপনার এই যে বিদ্যুতের সমস্যার কারণে উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, তিনটা আসলে ডয়ার আছে। ফ্রিজ খুলে তো মানে ডয়ার খুলেও তো ইউজ করতে ডয়ার পারবে, খুলে ইউজ করতে পারবে। ভিউয়ার্সরা সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি, এটা খুলেও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, র্যাকগুলো আছে, আবার র্যাকও খুলে ব্যবহার করা যাবে। খুবই সুন্দর একটা ফ্রিজ। এটার প্রাইস কেমন? এটার প্রাইস হচ্ছে 34490, 34490 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় 27600 টাকা। 27600 টাকায় এই চমৎকার ফ্রিজটা পেয়ে যাবেন। জি। আচ্ছা, হ্যাঁ, এরপরে আমরা দেখব 2A3 GDEL, যেটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 213 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 176 লিটার। সিএফটি তে কনভার্ট করলে আসলে 12 সিএফটি হয়। আচ্ছা, 3D প্রিন্টের আসলে কালারফুল একটা ফ্রিজ। এটা ফুলটা কিন্তু অনেক সুন্দর। সুন্দর। ভাই আবার আরেকটা প্রশ্ন করি, মানে অনেকে বলে ভাই স্টেবিলাইজার লাগবে কিনা, ফ্রিজ নষ্ট হবে কিনা? হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি বলবো এখানে আপনার ডিটেইলসও দেখতে পারবো, ওয়েবসাইটেও লেখা আছে। আপনি যখন ওয়েবসাইট ক্লিক করবেন ওইখানে ডিটেইলসগুলো আসবে, ওইখানে লেখা থাকবে যে নো নিডেড টু ভোল্টেজ স্টেবিলাইজার, যে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন পড়ে না, বিকজ এখানে আপনার সেমি স্টেবিলাইজার বিল্ট ইন দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এটার ভেতরটা যদি একটু দেখি, ভিতরটা একটু দেখাচ্ছি আমরা। আচ্ছা, উপরে ডিপ হবে, উপরে ডিপ, নিচে নরমাল। 50-50 এর একটা ফ্রিজ। আচ্ছা, এই যে প্রত্যেকটা ফ্রিজের সাথে এরকম ওয়ারেন্টি বই পেয়ে যাবেন, চাবি পেয়ে যাবেন, দুটো চাবি পেয়ে বারকোড যাবেন, সব পেয়ে যাবেন। হ্যাঁ অবভিয়াসলি। আচ্ছা, এটার প্রাইস কেমন? এটার প্রাইস হচ্ছে 35790 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় 28632 টাকা। 28632 টাকা। আচ্ছা ভাই, এই যে 632 টাকা, 32 টাকা কি দেওয়া লাগবে মনে করেন যদি আসে? আসলে আপনার ইয়ে থেকে আসলে অবশ্যই ওটা একটু অনার করে দেন। আচ্ছা, দেখা যাচ্ছে একটু খুচরা যদি টাকা হয়, মানে আপনার হচ্ছে যারা ভাই ঢাকার মধ্যে রয়েছে, হোম ডেলিভারির ক্ষেত্রে কিরকম অ্যাডভান্স করা লাগে আপনাদের? আপনার কুরিয়ার পয়েন্টে যেমন আপনার ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক, আসলে আমাদের কাছে মানে সবাই তো কল করেই থাকে, তো কম আর বেশি, তো সেক্ষেত্রে আমরা আসলে 2000 টাকা মিনিমাম যদি দিয়ে থাকে সেক্ষেত্রে আমরা বাংলাদেশের যেখানেই থাকে না কেন আমরা ফ্রিজটা পাঠিয়ে দেবো। সেটা কন্ডিশনে হোক অথবা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে, যেভাবে টাকা আপনার যেটা সুবিধা মনে হয় আপনি সেটা করতে পারেন। মানে এই বড় বড় যে কোনো ফ্রিজ মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস বা বাসার নিচে পৌঁছে যাবে। আচ্ছা, এরপর কোনটা দেখব? এরপরে আমরা দেখব ওয়ালটনের আরেকটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 2S2 GDEN DD। আচ্ছা, এটার গ্রস ভলিউম হচ্ছে 282 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 265 লিটার। আপনার ডিডি এর মধ্যে, মানে এটা ডিজিটাল ডিসপ্লে যে এবং ইনভার্টার টেকনোলজি, যেটা আসলে ওয়ালটনের ফ্রিজে আসলে মানে একের মধ্যে আসলে তিন থাকে, মানে 3 in 1 যেটাকে বলা যায়। আসলে আপনার ডিজিটাল ডিসপ্লে, আপনার 100% কপার কন্ডেন্সার আর 600 গ্যাস ইউজ করেছে, প্লাস ইনভার্টার টেকনোলজি, তাহলেই আপনার আসলে বিদ্যুৎ বিল নিয়ে চিন্তা করতে হবে না। কিরকম তারপর একটু ধারণা যদি দিতে? হ্যাঁ, আসলে ধারণাটা সঠিক করে বলা যায় না, তারপরেও কোম্পানির ডিটেইলস অনুযায়ী আমি বলবো যে আপনার 100-120 টাকার উপরে কখনো বিল আসবে না। যারা কিনা বিল নিয়ে অনেক চিন্তা করেন, আবার আপনার আসলে ব্যবহার উপরে এটা ডিপেন্ড করে। অনেকজন বলে থাকে এটাই আসবে, তো এটা না, আপনি সাথে দিয়ে রাখলেন, সেক্ষেত্রে দেখা গেল কি আপনার সাথে দিয়ে রাখলেন সবকিছু বরফ হয়ে গেল। এখন আমি বললাম যে এটা সেমি তুষার বরফ জমবে, কিন্তু বরফও জমলো প্লাস আপনার কি বিদ্যুৎ বিলও বেশি আসবে। তো যেহেতু 100% কপার কন্ডেন্সার, আপনার কপারের তাপ পরিবহন ক্ষমতা কিন্তু লোহার থেকে 8 গুণ বেশি, তো সেই ক্ষেত্রে আসলে আপনার অটোমেটিক কম্প্রেসারটা চলবে এবং অটোমেটিক অফ হয়ে যাবে, যার কারণে আপনার বিদ্যুৎ বিল কম আসবে। এটা হচ্ছে এই যে ডিজিটাল ডিসপ্লে। জি, ওকে। এটার প্রাইস কেমন আসবে? প্রাইসটা আমরা একটু পরেই দেখাচ্ছি, আগে ভিতরটা দেখাই। জি, ভিতর পাশটা একটু দেখাই।
হ্যাঁ, উপরেরটা হচ্ছে আপনার ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। ডিপে আইস বক্স আপনার এই যে হ্যাঁ ট্রে দেওয়া আছে, আর র্যাকগুলা আপনার ডিপেও দেওয়া আছে। ওকে। তো যারা ডিজিটাল ডিসপ্লে পছন্দ করে, আসলে ডিজিটাল ডিসপ্লে সবথেকে ছোট ফ্রিজের মধ্যে 2S2 এই মডেলটা মানে মোটামুটির মধ্যে ডিজিটাল ডিসপ্লে আর এর থেকে ছোট মানে কোম্পানি পাঠাই নাই, 2S2 পাঠাইছে। আচ্ছা, তো এটার এমআরপি হচ্ছে আপনার 45,190। 45,190 থেকে আসলে আমরা আসলে 10% উপরে ডিজিটাল ডিসপ্লে দিতে পারি না। তো তারপর আমরা আলোচনার সাপেক্ষে আসলে আমরা হাইট রাখছি। আমরা সর্বোচ্চ যেটা দেওয়া যায় যদি আসে আমরা অবশ্যই তাদেরকে অর্ডার করার চেষ্টা করব, সর্বোচ্চ ডিসকাউন্ট দেব। আবার আরেকটা কথা বলে দেওয়া ভালো যে আমাদের যতটা ফ্রিজ আছে এই মানে ডিসকাউন্ট থেকে এটা আপ ডাউন করতে পারে। আচ্ছা, মানে হচ্ছে যদি কোম্পানি প্রাইস কমিয়ে দেয় আপনাদের হচ্ছে পার্সেন্টেজ তখন কমে যাবে, বা হচ্ছে কোম্পানি যদি প্রাইস বাড়িয়ে দেয় তখন বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এরকম হতে পারে। আচ্ছা, এটা তারপর কোনটা দেখব? হ্যাঁ, এরপরে দেখব 2E0 GDEL একটা মডেল, যেটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 250 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 244 লিটার। আচ্ছা, আপনার সলিড কালারের মধ্যে একটা ফ্রিজ, আপনার 3D প্রিন্টেরও হয়ে থাকে, এক কালারও হয়ে থাকে। ওকে, ব্ল্যাকের মধ্যে একটা 12 বছরের কম্প্রেসার, প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সেম 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 4 বছর আদার পার্টস এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আমি এর জন্য প্রত্যেকটাতে বলতেছি না, আপনারা দেখে নেবেন। তাছাড়া আপনার যে অনেকজন কষ্ট করে থাকে যে আপনার আমরা আসলে আপনার সব থেকে নিচ্ছি বাংলাদেশের যে কোনো জায়গায় কি আসলে আমরা সার্ভিসটা পাবো? হ্যাঁ, আমি সেক্ষেত্রে দর্শকদের বলবো অবশ্যই পাবেন। বাংলাদেশের আপনি যেখানেই থাকেন না কেন, পাহাড়ের চূড়ে কিংবা নদীর তীরে, কোম্পানির লোক 72 ঘন্টার মধ্যে, কার্য দিবসের 72 ঘন্টার মধ্যে আপনার বাসায় পৌঁছে যাবে। ওকে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় আসলে ওয়ালটনের ফ্রিজ নিতে পারেন। আমরা ভিতর পাশটা একটু দেখাই। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। 2E0 আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে আরটি কুলিং সিস্টেম দেওয়া আছে, যেটা নাকি আসলে ডোর থেকেও ঠান্ডা বের হয় এরকম বলা হয়ে থাকে। আচ্ছা, এটার প্রাইসিং কেমন আছে? হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 40,990। 40,990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আপনার 32,800 টাকা আসবে। 32,800 টাকা প্লাস 1,000 টাকা ডেলিভারি চার্জ, বাংলাদেশে যে কোনো কুরিয়ার মানে যে কোনো জায়গায় কুরিয়ার পয়েন্টে পৌঁছে দেওয়া হবে। ওকে। এরপরে দেখবো আমরা ওয়ালটনের আরেকটা আসলে ফ্রিজ, যেটা আসলে মহিলাদের ক্রাশ বলা হয়, আসলে মহিলাদের না ভাইদেরও। 3B0 GDEN একটা মডেল, যেটা নাকি একদম মানে চলতেছে, শুধু চলেই, যেটা একদম মানে থামাথামি নাই। হ্যাঁ, থামাথামি নাই। যেটার গ্রস ভলিউম হচ্ছে 341 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 320 লিটার। হ্যাঁ, এবং ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি আপনার আপডেট একটা কালার, 3D প্রিন্টের। যারা 3D প্রিন্টের মধ্যে আসলে পছন্দ করেন তাদের জন্য আসলে এই ফ্রিজটা। এটার আরেকটা মাহাত্ম্য হচ্ছে আপনার এইখানে GDEN মানে এই ডিজাইনের জন্য আসলে এটা ডোরটা ইউনিক হচ্ছে এই কাটিং হবে। হ্যাঁ, এই কাটিং এই ডিজাইনের জন্য ইউনিক। এটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। সচরাচর আপনার ওয়ালটনের অধিকাংশ ফ্রিজে আসলে আপনার উপরে ডিপ হয়ে থাকে, নিচে নরমাল, যদি আপনার ডিপ যে ডয়ার ফ্রিজ না হয় আর কি। তো এটা এমআরপি হচ্ছে 48,490। 48,490 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় 38,800 টাকা। 38,800 টাকা এই বিশাল সাইজের একটা ফ্রিজ। কোনটা দেখবো আমরা? হ্যাঁ, এরপরে দেখো আমরা 2E4 GDEL একটা ডয়ার ফ্রিজ, GDEL ইনভার্টার ডয়ার ফ্রিজ যারা পছন্দ করে তাদের জন্য। এটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 268 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 254 লিটার। আচ্ছা, হ্যাঁ, এটাও 3D প্রিন্টের একটা ফ্রিজ, মানে 3D প্রিন্টের মধ্যে আসলে ওয়ালটনের সবগুলোই 3D প্রিন্ট। জি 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 3D প্রিন্টের এবং ইনভার্টার টেকনোলজি। এটা আচ্ছা, হ্যাঁ, ডয়ার ফ্রিজ যারা পছন্দ করে তাদের জন্য মোটামুটি লেভেলের একটা ফ্রিজ আসলে। বড়র মধ্যে যারা ড্রয়ার চায়, হ্যাঁ, বড়র মধ্যে যারা ডয়ার চায় তাদের জন্য এই ফ্রিজটা আসলে। উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, আলাদা আলাদা 4টা ডয়ার দেওয়া আছে আসলে। এই যে দুইটা সবথেকে নিচেরটা আসলে বড়, অনেক বড়। আচ্ছা, প্রাইস কেমন থাকবে এটা? হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 44,990। 44,990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আপনার 36,000 টাকা আসবে। 36,000 টাকা। হ্যাঁ, 36,000 টাকা আসবে, প্লাস 1,000 টাকা ডেলিভারি চার্জ দিলে 37,000 টাকা। আচ্ছা, আর যারা এসে নিয়ে যাবে তাদের জন্য তো 36,000 টাকা। 36,000 টাকাই তাদের কষ্টে নিয়ে যাবে। আচ্ছা, এরপর কোনটা দেখবো? এরপরে আমরা ওয়ালটনের সবথেকে লম্বা ফ্রিজের মধ্যে, যেটার মডেল হচ্ছে 3F5 বিশাল বড় ফ্রিজ GDEL ইনভার্টার, যেটাকে মুনস্টার ফ্রিজ বলে আসলে। হ্যাঁ, ওয়ালটনের ফ্রিজ, যেটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 380 লিটার, নেট ভলিউম হচ্ছে 365 লিটার।
আপনার সিএফটি তে কনভার্ট করলে 21 সিএফটি হয়। ভিতরের পাশটা একটু দেখাই। এবং পাশেও কিন্তু অনেক বড় হ্যাঁ, এটা। পাশে অনেক বড়, ভিতরে বিশাল স্পেস দেখতে পারেন, বিশাল স্পেস। উপরেরটা ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। ওকে। হ্যাঁ, 50 আপনার 60 এর মধ্যে, 60-40 এর মধ্যে, সরি 60-40 এর মধ্যে। হ্যাঁ আচ্ছা, 60-40 এর মধ্যে একটা প্রাইস। এটা প্রাইস কেমন? হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 51690, 51690 মাইনাস আপনার 20% ডিসকাউন্ট দিলে হয় আপনার 41400 টাকা। 414,400 টাকা। জি, 41400 টাকা। ওকে। এরপরে দেখবো আমরা 3D8 GDEL ইনভার্টার, আপনার যেটার গ্রস ভলিউম হচ্ছে 348 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 333 লিটার। আপনার এটা সিএফটি তে কনভার্ট করলে আসলে 20 সিএফটি হয়। ওকে, 20 সিফটির মধ্যে যারা নিতে চাচ্ছে। হ্যাঁ, প্রাইস কেমন আসবে? সুন্দর একটা কালার আসলে। ভিতরে আগে একটু দেখি। হ্যাঁ, ভিতরের পাশটা আমরা একটু দেখাই। এটা আবার 50-50। আচ্ছা, হ্যাঁ, ডিপটা নরমালটা 50-50, 20 সিএফটি প্রাইস 50-50। বিশাল স্পেস আসলে, যে র‍্যাকগুলো আছে আপনার ইকটে আছে, তারপর আইস বক্স দেওয়া আছে, প্রত্যেকটা ফ্রিজেই আসলে দেওয়া আছে। আচ্ছা, খুবই চমৎকার। হ্যাঁ, চমৎকার একটা ফ্রিজ। তো এটার এমআরপি হচ্ছে আপনার 50,190 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আপনার 40,152 টাকা হয়। 40,152 টাকা। জি, আচ্ছা, তা দেখব। হ্যাঁ, এরপরে আমরা আরেকটা ডিজিটাল ডিসপ্লে দেখব, যেটার মডেল হচ্ছে 3X7 GD ESGD। এগুলো হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা, সব থেকে বেশি চাহিদা আসলে আপডেট, এবং ডিডি মালের চাহিদা তো আপনার আছেই। আর এগুলোতে সব থাকবে হচ্ছে স্পেশাল মানে গোপন ডিসকাউন্ট। হ্যাঁ, এগুলো আসলে আমি প্রথমে বলে দিয়েছি, ডিজিটাল ডিসপ্লে যতটা আছে এগুলোতে আসলে 20% পসিবল না, আমরা পাই কম দিয়েও কম। তো সেক্ষেত্রে আসলে আমরা মানে সর্বোচ্চ 10% পর্যন্ত দিতে পারি, তারপর আলোচনার সাপেক্ষে আসলে আমরা দর্শকদের আপনাকে আরেকটু যদি ডিসকাউন্ট দেওয়া যায় বা ডেলিভারিটা ফ্রি করে দেওয়া যায় দিয়ে দিবে। জি, অবশ্যই, রাইট। তো সেক্ষেত্রে আসলে দর্শকরা আমাদের অধিকাংশ ডিসপ্লে আছে, অধিকাংশ ডিজিটাল ডিসপ্লে আছে, অনেক মডেলেরই আছে, আমি কয়েকটা দেখাচ্ছি, অধিকাংশই আছে আমাদের আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আমাদের এই আপনার এটার মডেল হচ্ছে 3X7 GDES, আমি আবার বলে দিচ্ছি ডিডি, যেটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 307 লিটার এবং নেট ভলিউম হচ্ছে আপনার 301 লিটার। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে আসলে ব্ল্যাকের মধ্যে হয়, টাচগুলো এখানেই আপনি দেখতে পাবেন। এই যে সিস্টেম লক, বুস্ট কুলিং, তাড়াতাড়ি যদি আপনি ঠান্ডা করতে চান, আর সেট লেভেল এখানে দেওয়া আছে 1 2 3 4 5, যেটাতে দেন দিতে পারবেন। ইউনিক ডিজাইনের ফ্রিজ আসলে। আচ্ছা, আমরা ভিতরের পাশটা একটু দেখাই। 307 লিটারের একটা ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। জি, এটা নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, ওকে। তো এটার এমআরপিটা হচ্ছে আপনার 48,490। তো ওইখান থেকে আসলে আমরা ডিসকাউন্টটা দেব আর কি। আচ্ছা, ওকে। এরপরেও আমরা দেখাবো ডিজিটাল ডিসপ্লের আরেকটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 3A2 GDENDD, যেটার গ্রস ভলিউম হচ্ছে 312 লিটার এবং নেট ভলিউম হচ্ছে আপনার 290 লিটার। এটাও ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার টেকনোলজি, ওয়ারেন্টি তো সেমই, এবং এই যে 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস। ওকে। হ্যাঁ, টাচগুলো আছে। ভিতরের পাশটা আমি দেখাই। নিচেরটা হচ্ছে নরমাল, উপরেরটা হচ্ছে ডিপ। ওকে। আপনার আইস বক্স দেওয়া আছে, আপনার ইকট্রে দেওয়া আছে, র‍্যাকগুলো দেওয়াই আছে। হ্যাঁ, এটারও এমআরপি হচ্ছে 47,990। তো ওইখান থেকে আসলে আমরা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিয়ে থাকবো। এরপর আমরা দেখাবো ওয়ালটনের আরেকটা মডেল, যেটার মডেল হচ্ছে 3D7 GDEL। যাদের আসলে ওয়ালটনের ডিপ বড় চাই, তাদের জন্য আসলে এই ফ্রিজটা, যেটার গ্রস ভলিউম হচ্ছে 347 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 345 লিটার। হ্যাঁ, আপনার সব থেকে ডিপ যাদের মানে বড় চাই, তাদের এই ফ্রিজ 50-50 একটা ফ্রিজ। তো এই ডিজাইনের জন্য আসলে এটা হচ্ছে ডোরের সাইডে কাটা, এই ডিজাইনের জন্য আসলে এটা বেশি চলে। আচ্ছা, এটাও 3D প্রিন্টের একটা ফ্রিজ। তো আমাদের আসলে একটা ফ্রিজের একাধিক কালার আছে, দর্শকরা তাদের চাহিদা অনুযায়ী নিতে পারবে। তো ভিতরের পাশটা একটু দেখান। ভিতরের পাশটা এই যে 50-50 একটা ফ্রিজ। এটার আরেকটা মাহাত্ম্য হচ্ছে, এটার আপনার ডিপো লাইট আছে, নরমালও লাইট আছে। হ্যাঁ, এখানে লাইটটা আসলে দর্শকরা দেখতে পাচ্ছেন কিনা? হ্যাঁ, অবশ্যই। তো এটা 50-50 একটা ফ্রিজ, বিশাল জায়গা, কিন্তু আস্তা দুইটা গরু আসলে, একটা গরু আসলে রাখতে পারবেন। আচ্ছা।
তো এইটা যারা নিতে চাচ্ছে ভাই কত হ্যাঁ। টাকা খরচ করতে হবে? এটা আসলে 48,690 টাকা, এটার এমআরপি 48,690 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় আপনার 39,000 টাকা। 39,000 টাকা, জি। ওকে, এরপর কোনটা দেখবো? এরপরে দেখবো আমরা 3A2 GDX একটা মডেল, যেটার গ্রস ভলিউম হচ্ছে 312 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 290। একদম 5 স্টার রেটিং করা একটা 5 স্টার রেটিং করে একটা ফ্রিজ। প্রত্যেকটা ফ্রিজে আসলে 5 স্টার এনার্জি রেটিং। তো গ্রস ভলিউম নেট ভলিউম সম্পর্কে আমি বলে দেই, গ্যারান্টি ওয়ারেন্টি তো সেমই। গ্রস ভলিউম হচ্ছে দুঃখিত, এটার মডেলটা আসলে বলা হয়েছে, তারপর আমি আবার বলতেছি 3A2 GDX, এটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 312 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 290 লিটার। আচ্ছা, এটার ভিতরে যদি একটু হ্যাঁ, দেখি। ভিতরে একটু দেখাই। 50-50 এর একটা ফ্রিজ, 312 লিটার একটা ফ্রিজ, বিশাল স্পেস আসলে। ওকে, যারা মোটামুটির মধ্যে নিতে চায় তাদের জন্য 50-50 একটা ফ্রিজ, উপরটা ডিপ নিচেরটা নরমাল। নরমাল। জি। এটার প্রাইস দেওয়া আছে 45,990। 45,990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আপনার 36,800 টাকাই আসে। আচ্ছা, 36,800 টাকা আসে। ওকে, এরপর কোনটা? এরপরে দেখবো আমরা 2N5 GDEL, যেটা মহিলাদের ক্রাশ আসলে। এই মডেলটা আসলে 3D প্রিন্টের এবং অন্যান্য কালার হয়ে থাকে। ডিজাইনটা অনেক সুন্দর। জি, ডিজাইনটা অনেক সুন্দর। এইটার জন্য আসলে এটা ইউনিক। আচ্ছা, তো আপনার এটার মডেল হচ্ছে 2N5 GDEL, এটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 316 লিটার এবং নেট ভলিউম হচ্ছে আপনার 295 লিটার। ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, 100% কপার কন্ডেন্সার লিখাই আছে, 100% কপার কন্ডেন্সার। তো অনেকজনে আসলে বলে থাকে 100% কপার কন্ডেন্সার, কোনোটাতে লিখা আছে কোনোটাতে নাই। তো আসলে এটা কোম্পানি যেভাবেই পাঠাইছে ওইভাবেই। তো আমি বলবো এখানে লেখা থাকলেও কি না থাকলেও কি, আপনার কার্ডে লেখা থাকবে, আপনার ওয়ারেন্টি কার্ডে লেখা থাকবে, আপনার ওয়েবসাইট দেখলেই আপনি ওই মডেলটা দিয়ে বারকোড দেওয়া আছে, আপনি বারকোডে স্ক্যান করেও বুঝতে পারবেন আসলে পণ্যটি আসল না নকল। আচ্ছা, ওকে, তো আমি আসলে ভিতর পাশটা একটু দেখাই। উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। এটাও 50-50 একটা ফ্রিজ। উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। জি। আচ্ছা, এটার এমআরপি হচ্ছে 45,490। 45,490 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় 36,400 টাকা। 36,400 টাকা। ওকে, এরপরে দেখবো আমরা আপনার 2H2, আগেরটা থেকে একটু ছোট, 2H2 GDEL ইনভার্টার, একই ডিজাইনের একটা ফ্রিজ, 3D প্রিন্টের। আপনার এটা গ্রস ভলিউম হচ্ছে 282 এবং নেট ভলিউম হচ্ছে আপনার 265 লিটার। এটাও ইনভার্টার টেকনোলজি। ইনভার্টারের মধ্যে, হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী। এগুলা আচ্ছা। বিদ্যুৎ সাশ্রয়ী। আর ভিতরের পাশটা একটু দেখাই। উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। ওকে, আর এক দেওয়া আছে। এটার প্রাইস কেমন আসবে? হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 43,990। 43,990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় 35,200 টাকা। 35,200 টাকায় ইনভার্টার ফ্রিজ। ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, যেটাকে আসলে 14.5 সিফটির ফ্রিজ বলা হয়। ওকে, এরপর কোনটা দেখব? হ্যাঁ, এরপরে দেখবো আমরা 2A7 GDEL নন পোস্টের, আপনার ছোট ফ্রিজের মধ্যে নন পোস্টের এই ফ্রিজটা আসলে যারা নন পোস্টের ফ্রিজ নিতে চায় তাদের জন্য সলিড কালারের একটা ফ্রিজ। আর যেটার মডেল হচ্ছে 2A7 GDEL, যেটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 217 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 183 লিটার। আচ্ছা, তো যারা আসলে নন পোস্ট ছোট নিতে চায় তাদের জন্য এই ফ্রিজটা। ভিতরের পাশটা আমরা একটু দেখাই। উপরটা ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। উপরটা ডিপ, নিচেরটা নরমাল। তো এটা এমআরপি হচ্ছে আপনার 39,990। 39,990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় আপনার 32,000 টাকা প্লাস 1,000 টাকা ডেলিভারি চার্জে কুরিয়ার পয়েন্টে পৌঁছে দিতে হবে। এরপরে আমরা দেখব 2B3 GDEL একটা মডেল, যেটার গ্রস ভলিউম হচ্ছে 223 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 219 লিটার। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সব ফ্রিজে সেমই থাকবে। তো এটাও আসলে সিলভার কালার মধ্যে, সলিড কালার এক কালার মধ্যে। এটা ব্ল্যাকও আছে, 3D প্রিন্টেরও আছে। গ্রাহকরা আমাদের সাথে যোগাযোগ করে আসলে একাধিক কালার নিতে পারে। যেটা আমরা ভিতর পাশটা একটু আসলে দেখাই। এটা আসলে ওয়ালটনের আপনার ফ্রিজের মানে কয়েকটা আসলে ইউনিক করছে, যেগুলোর মধ্যে আপনার ডিপিও লাইট আছে, নরমালও লাইট আছে এবং আর্টিকুলিং সিস্টেম, যেটা রাখি জোর থেকে ঠান্ডা বের হয়। আচ্ছা,
তো এটার এমআরপি হচ্ছে 37790, 37790 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আপনার 30300 টাকা আসে, 30300 টাকায়। হ্যাঁ ওকে। তো এরপর আমরা আরেকটা দেখব 2D4GDX একটা মডেল 2D4GDX যেটা গ্রস ভলিউম হচ্ছে 200, আপনার 44 লিটার আর নেট ভলিউম হচ্ছে 220 লিটার, 3D প্রিন্টের। এটা আমাদের সাথে দর্শক যোগাযোগ করলে আসলে আমরা অন্যান্য কালারও দিতে পারবো। ওকে। এই ফ্রিজটা তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, নন পোস্টের আসলে বড় ফ্রিজের মধ্যে এই ফ্রিজটাই, যেটার মডেল হচ্ছে আপনার 3S6GDEL ইনভার্টার। যাদের আসলে নরমাল সবথেকে বড় চাই প্লাস নন পোস্ট চাই, তো এই ফ্রিজটা আসলে নিতে পারে, যেটার গ্রস ভলিউম হচ্ছে 386 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 328 লিটার। আর এটার কালারটা কিন্তু খুবই কালারটা স্ট্যান্ডার্ড, আসলে স্ট্যান্ডার্ড কালার, যারা এক কালার মধ্যে জি স্মুথ এবং ময়লাও আসলে দেখা যায় না, কি বলবো এটা আর কি। এটা ডিজাইনটাও আসলে দেখান একটু দর্শকদের, সেরকম একটা ডিজাইনের ফ্রিজ। যদি নন খুলে পোস্ট দেখাই জি অবশ্যই। ভাই এটা কি নরমাল? হ্যাঁ এটা নরমাল, নন পোস্ট বিশাল বড়। হ্যাঁ নন পোস্টের আসলে নরমালটা একটু বড় হয়, যাদের নরমাল বড় লাগবে তারা আসলে এই ফ্রিজটা নিতে পারে। এটাতে হচ্ছে তুষার বরফ জমবে। হ্যাঁ তুষার বরফও জমবে না, কোনো বরফই জমবে না, নন পোস্ট যার কারণে কোনো বরফই জমবে না। ওকে। এটার প্রাইস কেমন আসবে? এটার প্রাইস হচ্ছে আপনার 61490, 61490 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হবে 49200 টাকা। 49200 টাকা। মডেলটা দেখে নেন, সবথেকে বড় ফ্রিজ 3S6GDEL ইনভার্টার। আচ্ছা। এরপর আমরা ডাবল ডোরের আপনার যাদের স্বপ্ন ডাবল ডোর যাদের স্বপ্ন তাদের জন্য আসলে এই ফ্রিজটা ডিজিটাল ডিসপ্লে আপনার, এটার মডেল হচ্ছে 5F3GDEL ID। তো এগুলা GDEL আরেকটা আছে যেটা টাচ বাইরে ডিজিটাল ডিসপ্লে, আর এটার টাচটা হচ্ছে ভিতরে। এই জিনিসটা আসলে আমাদের কাছে अवेलेबल আছে। এটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 563 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 501 লিটার। ডাবল ডোরের মধ্যম সাইজের যে ফ্রিজ, এই ফ্রিজটাই। আমরা ভিতর পাশটা একটু দেখাই। ডান পাশটা হচ্ছে নরমাল, আপনার বাম পাশটা হচ্ছে ডিপ। ওকে। হ্যাঁ এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল, অর্থাৎ ছোটটাই আপনারা বুঝে নেন, ছোটটাই হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নরমাল, বড়টাই হচ্ছে নরমাল। জি ওকে। আচ্ছা, খুবই চমৎকার। যারা কিনা ডাবল ডোর নিতে চাচ্ছেন, এটা টাচটা কিন্তু একটু জুম করে দেখাই আমরা, টাচটা ভিতরেই। আচ্ছা, এখানে টাচ কাজ করে, ডোরে না কিন্তু। হ্যাঁ এটা টাচটা এখানেই নরমালের মধ্যে। জি নরমালের মধ্যেই টাচটা। ওকে। তো এটা এমআরপি হচ্ছে আপনার 91990, 91990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আসলে 73600 টাকা আসে। যদিও আসলে ডিজিটাল ডিসপ্লে 20% ডিসকাউন্ট দেওয়া পসিবল না, কিন্তু দর্শকদের সুবিধার্থে এটাতে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে থাকছি। আচ্ছা, আর যদি যেটা বাইরে ডিসপ্লে সেটা কি 20 সম্ভব না? এটা আসলে আমাদের কাছে বর্তমানে দুঃখিত अवेलेबल না হচ্ছে না। তো এটা আসলে আমরা তখন যোগাযোগ করলে আপনারা হচ্ছে নিতে পারবেন। আর আরেকটা আপনারা নাকি টিভি আলা ফ্রিজ আছে, এটা যদি একটু দেখাতে। অবভিয়াসলি আসলে যেহেতু সামনে কুরবানির আসতেছে এবং কুরবানির অফার দিতেছেন আজকের ভিডিওতে, অনেকের চাহিদা থাকবে ডিপ ফ্রিজ। জি তো সেক্ষেত্রে ডিপ ফ্রিজগুলো अवेलेबल কিনা? হ্যাঁ আমাদের কাছে আসলে আলহামদুলিল্লাহ অনেক ডিপ আছে। তো এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা কয়েকটা ফ্রিজ আসলে দেখাবো, কিন্তু সব কয়েকটার মডেল বলে দিব। আমাদের কাছে সবগুলো পেয়ে যাবেন। হ্যাঁ তো আমি এখানে একটা ডিপ দেখাচ্ছি আপনার, সবথেকে ওয়ালটনের ছোট যে ডিপটা, এটার মডেল হচ্ছে 1D4GDEL LX। আচ্ছা, এটা কালারটা দেখতে অনেক সুন্দর। 145 লিটার গ্লাস ডোর, আপনার 3D প্রিন্টের। আচ্ছা, 3D প্রিন্টের আপনার মাছ আছে, আছে যেটা আসলে মানুষ পছন্দ করে। আমি দেখাই ভিতর পাশটা একটু দেখাই। আচ্ছা, লাইট হবে? হ্যাঁ লাইট হবে, এটাতে লাইট আপনার পুরো ডিপটা আসলে। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে? হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার 30490 টাকা। 30490 মাইনাস আপনার 20% ডিসকাউন্ট দিলে হয় 24400 টাকা। 24400। হ্যাঁ যদিও আসলে ওয়ালটনের ফ্রিজগুলোতে 20% ডিসকাউন্ট দেওয়া আমাদের পসিবল হচ্ছে না, তারপরও গ্রাহকের সুবিধার্থে আমরা আসলে 20% আগেও দিয়ে আসছি প্লাস এখনো দিয়ে আসছি। শুধু 1000 টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি। ওকে। এরপর আরেকটা দেখি। এরপরে আমরা সেম কালারের আরেকটা দেখাবো, এটা থেকে একটু সাইজে বড়, যেটার মডেল হচ্ছে 2T5GDEL। 2T5 একটু দর্শকদের জুম করে দেখান আপনি। 2T5GDEL যেটার মডেল, এটার গ্রস ভলিউম হচ্ছে আপনার 205 লিটার, নেট ভলিউমও কিন্তু 205 লিটার। আপনি পুরো পাচ্ছেন। আচ্ছা, হ্যাঁ 3D প্রিন্টার সেম কালার, এটাও মাছের কালার। আচ্ছা, যাদের একটু বড় সড়ক প্রয়োজন, আচ্ছা মধ্যম ডিপের মধ্যে মধ্যম সাইজের একটা ফ্রিজ আসলে। 205 লিটারের একটা ফ্রিজ।
এটার প্রাইস কেমন? হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 35,490, 35,490 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় 28,400 টাকা। 28,400। 28,400। আচ্ছা। এছাড়াও আমাদের আসলে অন্যান্য সাইজের ডিপ আছে, যেমন যে আপনার 250 লিটার 2.5 এবং 300 লিটার 3J0, 300 লিটার আছে, 350 লিটারেরও ডিপ ফ্রিজ আছে। দর্শকরা আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে। সেই জাদুর ফ্রিজ না ভাই? হ্যাঁ, আসলে ওয়ালটনের সবথেকে আকর্ষণীয় বর্তমানে যে লেটেস্ট একটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 69 GD BD। ভিউয়ার্স দেখেন তো, এটা আপনারা কোথাও দেখছেন নাকি? টিভি, আসলে টিভি ফ্রিজ একসাথে, ফ্রিজ প্লাস মোবাইল, আচ্ছা। আসলে 3 in 1। তো আসলে 3 in 1 বলা না, এখানে আসলে 10 in 1 বললে হবে, যেহেতু আমি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। তো আসলে মেজর যেই অপশন সেটা হচ্ছে আপনার ফ্রিজও পাচ্ছেন প্লাস টেলিভিশন প্লাস মোবাইল। হ্যাঁ, সিসি ক্যামেরা। আপনি রান্না করে বসে আসলে আপনার টিভির কাজটাও সাইরিয়া নিলেন, রান্নার কাজটাও সাইরিয়া নিলেন। আচ্ছা, হ্যাঁ, চমৎকার। এটা কিন্তু আপনার ইউটিউব দিয়ে কাজ করতে পারবেন। সব আপনার এখানে ওয়াইফাই কানেক্ট করা। দেখেন, এই যে দেখেন, আপনারা সার্চও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। হ্যাঁ, HATS দ্যাটস রহমান। এই যে আমরা আমাদের একটা ভিডিও দেখি যে আসলে কাজ করে কিনা, সার্চ দিয়ে দিই। সার্চ হচ্ছে, এই যে চলে আসছে। আসলে দেখতে পাচ্ছেন চলে আসছে। আপনার যেটা খুশি আপনারা কিন্তু যেটা চালাতে খুশি পারবেন। আপনারা চালাতে পারবেন। আমি দেখাই দর্শকদের, যে কোনো একটা আসলে আমরা ক্লিক করলেই এখানে প্লে করা হয়েছে, আপনারা দেখতে পাবেন। এখন কিন্তু ফ্রিজের মধ্যেই মোবাইল চালাতে পারবেন। হ্যাঁ, ফ্রিজের মধ্যেই সাউন্ড তো ভাই ভালো। হ্যাঁ, সাউন্ডের কোয়ালিটি ভালো। পুরো টিভির কাজ করতেছে, আপনার মোবাইলের কাজ করবে, আপনার সিসি ক্যামেরার কাজ করবে। তো আমি আসলে কি বলবো, আসলে তো এইটা ভাইয়া আমরা একটু ভিতরে দেখাই এবার। এই সাইকেলটা যে রেট ছিল, এই রেটের ভিতরে আচ্ছা, দেখতে পাচ্ছেন ভালো কোনো সাইকেল কেউ পালে না। ইতালির অফ করে দিলাম। এখন আমরা একটু ভেতরে আমরা দেখাই। ভিতর পাশটা একটু দেখাই, ভিতর পাশটা একটু দেখাই। ও ভাই, এটা তো সাথে সেই সাথে আসলে ম্যাজিক লাইট জ্বলে উঠলো আসলে। ভাই, দেখতে তো একটা সেই এটা আসলে লাগতেছে। ডিপ, এটা আসলে নরমাল। আর 69 এর অন্যান্য ফ্রিজের মতো আয়োনাইজার ব্যাকটেরিয়া ধ্বংসকারী কিট দেওয়া আছে, অন্যান্য দেওয়া আছে, আসলে ফাংশনগুলো দেওয়া আছে। দর্শকদের দেখাইতে পারবেন আয়োনাইজার, যেটাকে আসলে ব্যাকটেরিয়া ধ্বংসকারী কিট বলা হয়। আচ্ছা, হ্যাঁ, পাওয়ার কুলিং, বায়োফ্রেশ সম্পূর্ণ আসলে দেওয়া আছে। র্যাকগুলো ওয়াল আপনার নরমালও র্যাকগুলো দেওয়া আছে, ডিপও দেওয়া আছে, আলাদা আলাদা গ্লাস র্যাক আসলে। ওকে, অন করে কিন্তু দেখিয়ে দিলাম আজকে এই ফ্রিজটা। যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। ভাই, এটার প্রাইস কেমন আসবে? এটার প্রাইস হচ্ছে আপনার 1,42,990, 1,42,990। আপনার যদিও আমরা ডিজিটাল ডিসপ্লেতে বলছি 20% দিতে পারি না। তো দুইটা ফ্রিজ আছে আমি বলতেছি, যেটা হচ্ছে আপনার 3A5 GDEL ID, আর একটা হচ্ছে আপনার 69 GD BD। তো এই দুইটাতে আসলে দর্শকদের সুবিধার্থে, যেহেতু সামনে কুরবান, সেক্ষেত্রে দর্শকদের আমরা নতুন আপডেট ফ্রিজ আনছি, সেক্ষেত্রে আমরা আসলে 20% এগুলোতে, এই দুইটাতে দিয়ে থাকছি। যদিও ডিজিটাল ডিসপ্লে অন্যগুলোতে দেওয়া সম্ভব না। তো এটা আসলে 1,42,990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে এটা 1,14,400 টাকা আসে। আচ্ছা, 1,14,400 টাকা আসলে বিশাল এই ফ্রিজ। যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন, কিংবা ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে এই চমৎকার ফ্রিজগুলো নিয়ে নিতে পারেন। আর আসলে তো সবসময় ভাইকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চ্যানেলের কথা বললে আর 30,000 টাকার মতো ডিসকাউন্ট হয়ে গেছে প্রায়। তার মানে এইটা যদি নেয় তাহলে এই ছোট ফ্রিজটাও সে আবার নিতে পারে। এরকমই আসলে ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি। প্রায় 28,000 সামথিং আসলে ডিসকাউন্ট হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আর অবশ্যই আপনারা ওয়ালটনের অন্যান্য সকল প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন ভাইদের সম্পূর্ণ দোকানেই। আর এটা হচ্ছে মানে হোম অ্যাপ্লায়েন্সের দোকান, আপনারা হোম অ্যাপ্লায়েন্সের সবকিছুই পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।